প্রিয় বললো, মা তোমাকে অনেক ভালোবাসি, তুমি তো আমার প্রজাপতি, আমার হাজার রঙের স্বপ্ন। মা প্রথম যেদিন তোমাকে দেখি আমার মনে হয়েছিল স্বর্গের সব সুখ আমি কোল জুড়ে পেয়েছি। আহা, সে কি আনন্দ, সে কি আনন্দ! তুমি তো আমাকে পূর্ণ করেছ মা, সময়ের সাথে সাথে একটু একটু করে তুমি বড় হচ্ছ। এই যে এখন আমার হাত ধরে আর তোমার হাঁটতে হয় না, তুমি নিজে নিজেই পথ চলতে পারো। তবুও বলি, মা সব সময় তোমার পাশে ছায়ার মতো থাকবো, তবে কখনো কোনো কিছুতে বাধা হব না। তুমি সব করবে, তোমার মন যা বলে সব শুনবে, নিচ থেকে অনেক দূরে গিয়ে যেতে হবে তোমাকে। এই পৃথিবীটা এমনই মা, নিজের লড়াই নিজেকেই করতে হয়, পথ চলতে চলতেই তুমি দুনিয়া শিখবে, জয়ী হবে। সব স্বপ্ন সব ইচ্ছা সব সময় পূরণ হয় না, হ্যাঁ মাঝে মাঝে হয়তো হেরে যেতে হবে, আর সেই হেরে যাওয়াই যেন তোমার শক্তি হয়, তোমার নতুন অনুপ্রেরণা হয়। কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না মা, তুমি তো আমার যোদ্ধা হবে। চলার পথে কখনো ভেবো না তুমি একা, আমি আছি তোমার পাশে, থাকবো সব সময়, আর সাথে থাকবে তোমার বাবাও। আমি যদি কখনো না থাকি, তুমি তোমার বাবার খেয়াল রেখো, ঠিক যেভাবে তোমার বাবা আমাদের আগলে রাখে সেভাবেই। তুমি তো আমাদের রাজকন্যা, আমার চোখ জোড়ানো শান্তি তুমি, ভালো মানুষ হও মা। আর হ্যাঁ, যখন থেকে নিজের ভালো বুঝতে শিখবে তখন থেকে তোমার মন যা বলে তাই করো, শুধু মনে রেখো কখনো যেন তোমার জন্য তোমার বাবার হাসি মলিন না হয়। মন থেকে অনেক দোয়া তোমার জন্যে, মা তোমাকে অনেক ভালোবাসি।